হাই গাইজ, আমি সিপর্ণা আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা পারফিউমের রিভিউ। একটা না, অ্যাকচুয়ালি দুটো সেট একসাথে। এটা হচ্ছে টাইটান স্কিনের পারফিউম, দুটো পারফিউমের সেট একসাথে। এটার প্রাইস তো লেখা আছে 2190, বাট এটা সবসময় তোমরা 1500 1200-এর মধ্যে পেয়ে যাবে। ফ্লিপকার্টে এটার ওপর অনেক সময় অফার চলে, তো তোমরা সেই বুঝে পারচেস করো। এখানে দুটো পারফিউম ছিল, একটা হচ্ছে রিও আর একটা হচ্ছে মারিন। দেখতেও খুব ক্লাসি বটলগুলো, দেখো তোমরা, খুব সুন্দর, স্মেলগুলো খুব ভালো। তবে মারিনের গন্ধটা আমার বেশি ভালো লেগেছে রিওর থেকে। এটা তোমরা কাউকে গিফট পারপাসেও দিতে পারো, এটা দুটোই মেন। তোমরা চাইলে এগুলো অ্যাজ এ গিফটও দিতে পারো। খুব সুন্দর গন্ধগুলো আর ভীষণ ভালো স্টে করে এর গন্ধগুলো। চাইলে একবার পারচেস করে দেখতে পারো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। থ্যাংক ইউ।